নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বাইকটি যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে RKS KY। এই RKS বাইকটির কাস্টমার কথা হচ্ছে চেন থেকে কটকট কটকট করে শব্দ হয়। এই শব্দটি কেন হয়, কোথা থেকে আসে, কী কারণে হয়, সব কিছু আপনাদেরকে দেখাবো। চেন কেন নষ্ট হয় সেটাও আপনাদেরকে দেখাবো। যে দেখুন এখান থেকে বাইকের যে স্পকেট থাকে ম্যাগনেট কাভার সেটাকে খোলা হয়েছে এবং এখান থেকে চেনটাকে কিন্তু খোলা হচ্ছে। অলরেডি দেখতেই পাচ্ছেন চেনের যে লক থাকে সেই লকটাকে কিন্তু আমরা খুলে ফেলতেছি এবং চাকাটাকে পিছন থেকে খুলে ফেলেছি অলরেডি। যে বড় স্পকেট লাগানো আছে সেটাও দেখতে পাচ্ছেন। এখন বড় স্পকেট যেটা আছে সেটাকে খুলবো এবং চেনটাকে এখান থেকে লকটাকে খুলে চেনটাকে বের করে আপনাদেরকে ছোটো যে স্পকেট থাকে সেটাকে আপনাদের দেখাবো। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখবেন। এই যে দেখুন স্পকেটটা একটু খেয়াল করুন, ভালোভাবে একটু খেয়াল করুন, লক্ষ্য করুন। দেখুন যে দাঁত বাঁকা বাঁকা হয়ে গেছে এবং এক সাইডে যে কোনো এক সাইডে এটা কিন্তু আপনার বাঁকা হয়ে গেছে এবং এইটা যখন ঘুরতো বা চলতো তখন কিন্তু এই যে দাঁতগুলো চেনের সাথে বাঁচতো, তখন কিন্তু করকর করকর করে শব্দ হতো বা সাউন্ড আসতো এবং যার ফলে চেনের বলগুলো যে থাকে সেগুলো দ্রুত নষ্ট হয়ে যেত এবং চেনটা নষ্ট হয়ে যেত, যার ফলে পিছনে ছোটো স্পকেট নষ্ট হয়ে গেছে। এবং এখানে একটা জিনিস খেয়াল করে দেখুন, আপনারা ভালোভাবে খেয়াল করুন, দেখুন যে ময়লা আছে, অনেক ময়লা গাছ জমে গেছে। এগুলো কেন জমে জানেন? এগুলো জমা হচ্ছে বাইকের যে পুরো ইঞ্জিন অয়েল আমরা যেগুলো ব্যবহার করি চেনে, এই লুব্রিক্যান্ট হিসেবে ব্যবহার করি, এর ফলে কিন্তু এই ময়লাগুলো জমে। এবং এই যে দেখুন বড় স্পকেটে খোলা আছে, দাঁতগুলো একটু খেয়াল করুন, একটু বাঁকা বাঁকা হয়ে গেছে, হালকা বাঁকা বাঁকা হয়ে গেছে, দাঁতগুলো একটু ক্ষয় হয়ে গেছে। তো এটাকে চেঞ্জ করে ফেলবো, এটাকে রাখবো না। কারণ হচ্ছে যে নতুন শুধু চেইন যদি চেঞ্জ করি বা স্পকেট চেঞ্জ করি ছোটোটা, তাহলে কিন্তু মিলবে না, সাউন্ডটা কিন্তু বন্ধ হবে না, সাউন্ডটা কিন্তু থাকবেই। আর এই যেহেতু চাকা খোলা হয়েছে ব্রেক শুটাকে আমরা ঘষে দিব এবং এখানে একটি বুশ থাকে। এই যে দেখুন RKS-এর এই যে চাকায় এই যে দেখুন এই বুশটি কিন্তু এখানে থাকে। অবশ্যই যখন আপনারা খুলবেন খেয়াল রাখবেন এবং ব্রেক শুটাকে আমরা ঘষে লাগিয়ে দিব, যেহেতু চাকাটাকে খোলা হয়েছে। এবং নতুন কিটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এটা হচ্ছে নতুন যে চেইন স্পকেট কিট থাকে সেট, সেটা কিন্তু এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন। এই যে কিটটা, এই কিটটাকে আমরা লাগাবো, এটা অরিজিনাল কিট RKS-এর KY-এ। তো এটা খুলবো, খুলে আপনাদেরকে চেনটাও দেখাবো। চেনটা অনেক মজবুত এবং মোটা এবং স্পকেটটা যেগুলো আনা হয়েছে সেটাও কিন্তু অনেক মজবুত। চেন কিটটা যেহেতু অরিজিনাল, সেটটা খুবই ভালো মানের একটা কিট চেইন সেট। তো দেখুন এখানে যে স্পকেটের যে নাটটা থাকে, হ্যাঁ, এই যে ছোটো স্পকেটের নাটটা, এটা হচ্ছে 27 নাম্বার নাট থাকে। এই রিং ডালি দিয়ে এটাকে আমরা খুলবো। দেখুন এখানে বড় নাট থাকে, যেটা আগেও দেখিয়েছি আপনাদেরকে, নাটটা কিন্তু অনেক বড় থাকে। এই যে দেখুন এই নাটটাকে এখান থেকে আমরা রিং ডালি দিয়ে খুলে ফেলবো, খুলে স্পকেটটা বের করবো। স্পকেটটা বের করেও আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেবো। এবং এই জায়গাতে ময়লাগুলো যে আছে সেগুলো একটু খেয়াল করে আপনারা দেখেছেন যে এই ময়লাগুলো জমার কারণ, যেমনটা বলেছি যে পোড়া ইঞ্জিন অয়েলের কারণে। যে দেখুন খুলেছে, আর এই শেপটা একটু খেয়াল করে দেখবেন। এটা কি স্পকেটটার, এই যে দেখুন স্পকেটটা দেখুন, ছোটো স্পকেটটা, এই যে প্রিমিয়াম সিস্টেম, একদম গুঁড়ো গুঁড়ো, যে প্রিমিয়ামের যেরকম থাকে সেরকম কিন্তু স্পকেটটা দেখতে পাচ্ছেন। এই যে শেপটার উপরে এরকম গ্রুপ করা থাকে, এই যে দেখুন। এবং এটা ক্ষয় হয়ে গেছে, একদিকে বাঁকা হয়ে গেছে। তো এখন আমরা নতুন যে চেইন সেটটা সেটা খুলে ফেলেছি, নিচের দিকে দেখতে পাচ্ছেন। এই চেইন সেটটাই এখন লাগানো হবে। এটা হচ্ছে বড় স্পকেট, এটা পিছনের চাকায় লাগানো হবে এবং এটা হচ্ছে চেন। ছোটো স্পকেট যে নতুন সেটা কিন্তু এই যে দেখুন বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু একটা জিনিস বলিনি আপনাদেরকে, যে দেখুন এখানে একটা ওয়াশার থাকে, দেখতে পাচ্ছেন। ওয়াশার পরে কিন্তু এই নাটটা দিতে হয়। ওয়াশারটা কিন্তু গ্রুপ করা থাকে, এখানে গ্রুপ সিস্টেম থাকে। এই ওয়াশারটাকে কিন্তু অবশ্যই খেয়াল করে লাগাতে হবে। এবং এই যে 27 নাম্বার নাটটার কথা বলেছি, এই যে দেখুন 27 নাম্বার নাটটা লাগিয়ে দিচ্ছি আমি। এই নাটটা অবশ্যই এখানে ভালোভাবে টাইট করে দিতে হবে, যাতে কোনোভাবে লুজ না থাকে। আর এই যে দেখুন যে বড় স্পকেটটার কথা বলেছি পিছনের চাকা, এই স্পকেটের উপরে যে দেখুন এখানে যে নাট থাকে, নাটের উপরে ক্লাম লক করা থাকে। এই ক্লামগুলো কিন্তু আমরা এই যে ধীরে ধীরে খুলে ফেলতেছি, দেখতে পাচ্ছেন স্ক্রু ড্রাইভার দিয়ে টোকা দিয়ে খুলে ফেলেছি। এবং যে চাকার যে নাটগুলো থাকে এটা কিন্তু 13 নম্বর নাট থাকে। খেয়াল রাখবেন RKS বাইকের যে পিছনের চাকার যে নাট থাকে এগুলো কিন্তু 13 নম্বর নাট। এই যে দেখতে পাচ্ছেন 13 নম্বর নাটগুলো খুলে ফেলতেছি। খোলা ফেলা নাটগুলো কিন্তু আমার অলরেডি খোলা শেষ এবং যে লক থাকে লকগুলোও খোলা শেষ হয়ে গেছে। নিচের দিকে দেখতে পাচ্ছেন লকগুলো রাখা আছে এবং স্পকেট, বড় স্পকেটে যে দেখেন একদম নতুন ইনটেক স্পকেট, এটাকে আমরা এখন লাগিয়ে বসিয়ে দিব, এটাতে সেট করে দিব। এই যে দেখুন, এবং নাটগুলো ভিতর দিক থেকে আমরা যে বসাবো, দেখুন এই যে নাটগুলো কিন্তু গ্রুপ করা থাকে। এই নাটগুলো অবশ্যই খেয়াল রাখবেন, গ্রুপ করা থাকে। এই গ্রুপ নাটগুলো এভাবে ভালোভাবে বসিয়ে দিয়ে হাত দিয়ে ধরে সেট করে চেক করে, বারবার চেক করে বসাবেন। চেক করে এভাবে ধরে কিন্তু উপর থেকে নাটগুলো জাম করবেন। তবে উপরে নাট বসানোর আগে যে ক্লাম থাকে, ক্লাম দেখিয়েছিলাম, সেই ক্লামগুলোকে যে দেখুন এভাবে অবশ্যই বসিয়ে দেবেন, খেয়াল করে বসাবেন। এই ক্লামগুলো দিয়ে বসাবেন যাতে নাটগুলো চলতে চলতে কখনো যাতে লুজ না হয়ে যায়, খুলে পড়ে না যায়, যার জন্য কিন্তু এই ক্লামগুলো দেওয়া হয়। এবং ভালোভাবে এটাকে টাইট করে দিবেন, বারবার চেক করে দিবেন যাতে কোনোভাবেই নাটগুলো লুজ না থাকে। এবং এটা দেখতে পাচ্ছেন নতুন চেনটা, যেটা নতুন চেন বলা হচ্ছে, এটা লক থাকে। এখানে চেনটার সাথে নতুন লক সহকারে দেওয়া হয়েছে। চেনটা অনেক মজবুত এবং হেভি এবং অনেক মোটা চেন। এই লকটাকে খুলে চেনটাকে আমরা এখন লাগাবো। চেনটা লাগিয়ে একটু মাপ দিয়ে দেখবো, চেনের যে চাকার সাথে চেনটা লাগানোর পরে দেখবো চেনটা কি সেট হচ্ছে কিনা বা বড় ছোট আছে কিনা। কারণ অনেক সময় চেন বড় হয়, স্বাভাবিক চেন কিন্তু বড়ই থাকে। এই যে দেখুন এখানে চেনটা যে আছে, চেনটা কিন্তু একটু বড় আছে, দেখতে পাচ্ছেন বড় চেনটা। এটাকে কেটে কিন্তু আমরা লাগাবো। এখন চেনটাকে কেটে এটাকে সেট করে চেনটাকে এখন লাগিয়ে দেবো। এবং আরেকটা জিনিস যেটা, যে কড়কড় কড়কড় যে শব্দটা ছিল বাইকের, যে শব্দটা আসতো, দেখুন চেনটা কিন্তু কাটতেছি আমরা। এখানে ভিডিওটাকে আমি একটু ফাস্ট করে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ছোটো করার জন্য এটাকে ফাস্ট করে দিয়েছি।
আর চেইনটাকে এই যে কাটা শেষ হয়ে গেছে, চেইনটাকে এখন দেখুন এই যে লাগিয়ে দিচ্ছে, চেইনটাকে এখানে চাকার সাথে সেট করে দিব। তো এই কটকট শব্দ হওয়ার কিন্তু সোর্স পকেটটা ক্ষয় হয়ে গেছে এবং যে চেইনের যে বলগুলো ছিল এই বলগুলোও কিন্তু ক্ষয় হয়ে গেছে, যার ফলে কী হতো চেনটা জায়গায় জায়গায় টাইট এবং জায়গায় জায়গায় লুজ হতো, চেনটাকে কড়কড় করে শব্দ হতো, স্পকেটের সাথে কড়কড় করে শব্দ হতো এবং চেনটা যখন অ্যাডজাস্ট করতো চাকা বা চেনটাকে যখন টাইট দিত তখন কিন্তু অ্যাডজাস্ট হতো না। আমার চেন সেটটা কিন্তু লাগানো কমপ্লিট, দেখুন এই যে ভালোভাবে খেয়াল করে দেখুন এবং অ্যাডজাস্ট করা হচ্ছে, এভাবে অ্যাডজাস্ট করে দিলে সেট হয়ে গেছে। এটার কোনো যে বাজে নয়েজ ছিল সেটা কিন্তু আর নেই, কারণ যেহেতু নতুন চেন সেট লাগানো হয়েছে। তো এটাই ছিল কিন্তু মূলত আপনাদের সাথে শেয়ার করা এই ভিডিওতে। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে বলতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।